পাহাড় ঘেরা সমুদ্রে, খুব সুন্দর। পাহাড়ের কান্না দেখে আমরা পাশে এটা আসলে ঝর্ণা না, পাহাড় থেকে কান্না আসছে, পাহাড়ের ঝর্ণা। আমি লাভলিদি সাংমা, আপনারা দেখতে থাকুন। লাভলিদি সাংমা চ্যানেলের সঙ্গে থাকুন। বন্ধুদেরকে অনুরোধ করব, পায়রাচ্ছি। পার্ক ফুড, পার্ক। বৃষ্টি যখন আসে তখন এটা বৈঠক রুম হিসাবে ইউজ করা হয়। আবার এখানে গাড়ি টাড়ি, বাইক সব কিছুই রাখা হয়, রাখার জন্য স্থান আছে। এটা হচ্ছে ডাস্টবিন, অনেক সুন্দর মেরামতো করা হচ্ছে। যখনই ময়লা হয়, যখনই কোনো প্রবলেম আছে, তখনই এগুলি তৈরি করা হয়। এই ভাইগুলা তৈরি করছে, এই যেগুলি কাজ করছে। এখানে বন্য পাখিগুলো আছে, খরগোশ, চিড়িয়াখানার মতো। তবে এটা চিড়িয়াখানা না, ছোট্ট একটা মিনি চিড়িয়াখানা। এই ওয়াও, হাই খরগোশ, বার্ড, এই যে বার্ড, এই যে বার্ড। হাই বার্ড, হাউ আর ইউ? টিয়া পাখি, প্যারট। খাবার, এদের জন্য খাবার রাখা হয়, পরিষ্কার করা হয়, সাথে সাথে উড়ে যাচ্ছে। লাভলিদি সাংমার চ্যানেলে থাকার জন্য বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও যেন আপনাদের মাঝে ফিরে আসতে পারি। কাজের ব্যস্ততার মধ্যেও আমি আপনাদেরকে দেখাই, আসতে চেষ্টা করি বিনোদন দেওয়ার জন্য। যদি আমি ছোটখাটো একটা বিজনেস করি, তারপরেও আমি আসি।